আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি ওয়ালটনের 348 লিটারের ডিজিটাল ডিসপ্লে ফার্স্ট টাইপ ফ্রিজ। আর আজকে আমি এই ফ্রিজটির বর্তমান দাম, ওয়ারেন্টি, গ্যারান্টি এবং প্রোডাক্ট ইনফরমেশন থেকে সকল কিছুই বিস্তারিত জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। তো চলুন তাহলে সকল কিছু বিস্তারিত একটু জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, এই ফ্রিজটির মডেল হচ্ছে WFC3D8 আর এই ফ্রিজটি হচ্ছে সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজির ফ্রিজ, যার ফলে হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী। আর এই ফ্রিজটিতে হচ্ছে আপনার গ্রোথ ভলিউম পাবেন 348 লিটার আর নেট ভলিউম দেওয়া রয়েছে 333 লিটার। আর এই ফ্রিজটির ডিসপ্লে অপারেটিংয়ে থাকছে হচ্ছে সিস্টেম লক, বুস্ট কুলিং এবং সেট লেভেল অপশন। তো এই অপশনগুলো কিন্তু আপনি অপারেট করে এই ফ্রিজটি ব্যবহার করতে পারবেন। সেট লেভেলে হচ্ছে আপনার ঠান্ডার পরিমাণটা আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। বুস্ট কুলিংয়ে হচ্ছে দ্রুত ঠান্ডা নিয়ে আসতে পারবেন। আর যে সিস্টেম লক অপশনটি দেওয়া রয়েছে, তো এটার মাধ্যমে কিন্তু আপনি ডিসপ্লেটি লক করে রাখতে পারবেন। তো এই ছিল এটার অপারেটিং সিস্টেম। আর এই ফ্রিজটির এখন আমি একটু ডিপের সাইড থেকে একটু দেখাচ্ছি আপনাদের। তো এটার যে ডিপের সাইডে হচ্ছে আপনার একটু উপর সাইড থেকে দেখাই। এখানে হচ্ছে আপনি দেখতেই পাচ্ছেন একটি আইস ট্রে দেওয়া রয়েছে। আর এই ফ্রিজটিতে ডিপের সাইডে হচ্ছে দুটি সেলফ দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে দুইটি ডিম কেস পেয়ে যাবেন। তো এই হচ্ছে এই ফ্রিজটি সম্পূর্ণ ডিপের সাইড। আর এই ফ্রিজটির এখন আমি একটু নর্মালের সাইড থেকে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তো আমরা এখন একটু নর্মালের সাইডটা দেখে নিই। তো এই হচ্ছে এই ফ্রিজটির সম্পূর্ণ নর্মালের সাইড। তো এটা নর্মালে হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন এই ফ্রিজটির যে ডান পাশে একটু উপর সাইড থেকে দেখাই, উপর সাইডে দেখতেই পাচ্ছেন ডান পাশে হচ্ছে একটি এলইডি লাইট দেওয়া রয়েছে। তো এই ফ্রিজটির কিন্তু আপনার এক সাইডে কিন্তু এলইডি বাল্ব ব্যবহার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই ফ্রিজটির নিচের সাইডে একটি ভেজিটেবল বক্স দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এর ভিতরে কিন্তু আপনি অনায়াসে কিন্তু কাঁচা সবজি বা আপনার যে কোনো খাবারগুলো কিন্তু অনায়াসে রাখতে পারবেন। আর এই ফ্রিজটির একটু ডোর সাইড থেকে আমি আপনাদেরকে দেখাই। এই ফ্রিজটিতে হচ্ছে আপনার একটি ইউজার ম্যানুয়াল দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর সেই সাথে হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ডও দেওয়া রয়েছে। আর এই ফ্রিজটিতে হচ্ছে ডোর লক করার জন্য সাথে একটি চাবিও পেয়ে যাবেন। আর এই ফ্রিজটির হচ্ছে আপনার নর্মালের ডোর সাইডে হচ্ছে আপনার 4টি বোতল কেস দেওয়া রয়েছে। আর এই ফ্রিজটিতে যে ওয়ারেন্টিতে রয়েছে, ওয়ারেন্টি হচ্ছে আপনি রিপ্লেস গ্যারান্টি পাবেন, বড় ধরনের কোনো সমস্যা হলে 1 বছরের ভিতরে রিপ্লেস পেয়ে যাবেন। আর এটার কম্প্রেসার পাবেন হচ্ছে 12 বছর, স্পেয়ার পার্টস হচ্ছে 4 বছর, আর আফটার সেলস সার্ভিস পেয়ে যাবেন হচ্ছে 5 বছর। আর এই ফ্রিজটির হচ্ছে বর্তমান মূল্য দেওয়া রয়েছে 51,690 টাকা। তো 51,690 টাকায় যে কোনো ওয়ালটন প্লাজা বা ওয়ালটন শোরুম থেকেও কিন্তু এই ফ্রিজটি আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন এসে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে তাহলে পরবর্তী সপ্তাহে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।